মা মা আমার সেই খিদে লেগেছে, একটু দাঁড়া, এখনই আমি রুটি বানিয়ে দিচ্ছি। না, আমি পাস্তা খাবো, উল্টা পুল্টা কিছু বানাতে পারবো না, চুপচাপ খাবার খা। ফটাফট বানিয়ে দাও মা, না হলে থু এই ছ্যাপ তোমার ওড়নার মধ্যে মুছে ফেলবো। দাঁড়া, এখনই বানিয়ে দিচ্ছি। দিদি তোর ফোনটা লাগবে, আমি গেম খেলবো, দেখতে পারছিস না আমি ফোন করছি। থু ফটাফট দিয়ে দে, না হলে এই ছ্যাপ তোর চুলের মধ্যে মুছে ফেলবো। বাবা ফটাফট 20 টাকা দিয়ে দাও, না হলে এই স্যাপ তোমার উপরে ফেলে দেবো। খারাপ ব্যবহার করবি, বের কর জিভ বের কর, আজকে তোর জিভ আমি কেটেই ফেলবো। বাবা আর কোনোদিন করবো না।